সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের থেকে যে যেখানে বসে খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতীয় ভালোবাসা। আজকে আমি চলে এসেছি খবরাখবর চ্যানেল নিয়ে ঈশ্বরদীর অরণখোলাতে। এখানে একটি খামার রয়েছে, মনোয়ার ডেইরি ফার্ম। ওনারা মূলত এখান থেকে গাভী গরু এবং বকনা বাচ্চা বিক্রি করে থাকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই খামারের যে গাভী গরুগুলো রয়েছে, এই গাভী গরুগুলো ওনাদের কাছ থেকে আপনারা 10 লিটার, 15 লিটার, 20 লিটার, 25 লিটার বা 30 লিটার দুধের গাভী সংগ্রহ করতে পারবেন। ওনাদের কাছে সবসময় হলস্টাইন ফ্রিজিয়ান, মুন্ডি, শাহিওয়াল, জার্সি জাতের যে গাভীগুলো রয়েছে, এই গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা কথা বলবো এই ফার্মের যে মালিক রয়েছে মনোয়ার ভাই, তার সাথে। তিনি আমাদেরকে বিস্তারিত জানাবে এই সপ্তাহে যে তাদের যে নতুন গরুগুলো আসছে, সেই গরুগুলো আমাদেরকে দেখাবে এবং এগুলোর দাম, জাত, বয়স সম্পর্কে বিস্তারিত জানাবে। তো চলুন কথা বলি মনোয়ার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো। আপনি ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভাই। তো গত সপ্তাহের মতো তো এই সপ্তাহে আবার আসলাম নতুন কিছু কালেকশন দর্শকদেরকে দেখানোর জন্য। এই সপ্তাহের কালেকশন কেমন? এই সপ্তাহে 35টা কালেকশন আছে দাদা। 35টা কালেকশন আসছে। ওগুলো বিক্রি হয়ে গেছে, আবার এই সপ্তাহে নতুন আছে। দেখেন, সব নতুন। আমার তো প্রতি সপ্তাহে নতুন কালেকশন। আমি চাই যে জনগণের দেবে, দেন আসতে যে লিড আসছে, আমার কথা জনগণের ভালো জিনিস দেবো, নাম হবে, এটি আমি চাই। আমার তো পাইকারি সেল 2, 4, 5 সাল লাভ বলে আমি বিক্রি করে দেবো। একটা মনে করেন আমার কাছে সরাসরি আসবি, 5-10 হাজার কম পাবি। আমার কাছে আসি দোয়া দেখে শুনে নেবে, কোনো রকম সমস্যা নেই ইনশাল্লাহ। আমার কথা আসবেন, দেখবেন, দোয়া দেখে শুনে নেবেন। থাকা খাওয়া আমার এখানে কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। আর গাড়ি ঘোড়া আমার দায়িত্বই পৌঁছা দেবো আমি, কোনো রকম সমস্যা নেই ইনশাল্লাহ। এটি আমি দর্শকের কাছে কই যে আমার এখানে আসবেন, সরাসরি দোয়াবেন, দেখবেন, লিদাবেন। এই অরণখোলাতে খামার আছে আমার, আপনি দেখবেন, যাচাই বাছাই করবেন যে আমার খামারই কিনা। আমার আজ 24 বছর এই খামারের ভেতর আছি। আপনি এসে দেখেন যে কোনো খামার আছে কিনা। কারণ আমি মনে করেন যে গাভী নাই, তাহলে আমি তো গাভীর সম্বন্ধে কিছু বুঝবো না। বুঝবো ভাই, আমি কিন্তু বুঝবো না। আমি গাভীর সম্বন্ধে, আমি বকন সম্বন্ধে আমি একটু কম বুঝি। আমি গাভীর সম্বন্ধে কিন্তু এখন একটা লোক কিছুই জানে না, ইউটিউব দিছে। তারা এসে ইউটিউবে এসে দেখতে যে গরু নাই, তারা দেখছে যে মানুষ প্রতারণা হচ্ছে। আর আমার কথা ওইটা না, প্রতারণার এখানে কোনো জায়গা নেই। আমার কাছে আসবি, দোয়া দেখি, তারপর নিয়ে যাবি। আমি গরু বেশি গ্যারান্টি স্টাম্পের পর সই দিই, তা আমি গরু গ্যারান্টি দুধে কোমলে আসি আর একটা নিয়ে যাবি, কোনো রকম সমস্যা নাই ইনশাল্লাহ। এটি দর্শকের কাছে আমি কই যে আমি এখানে খামারি, আমার তো আসি নেবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবেন, আসি দেওয়া দেখে নিয়ে যাবেন। এটি আমি সর্বক্ষণই কই, এখনও বললাম তখনও বললাম যে আমার আপনি আসবেন, আমার ভাই থাকবেন, নিজ দায়িত্বই পাঠা দেবো আমি। কোনো রকম রাস্তায় কোনো রকম সমস্যা নেই ইনশাল্লাহ। এটি আমি দর্শকের কাছে বলি, আজও বলি, কালও বলি। আর 24 বছর ভাই গরুর ভিতর আছে ইনশাল্লাহ। দেখেন আপনার দর্শকের। আচ্ছা আচ্ছা, তো এই সপ্তাহের যে কালেকশনগুলো আছে, তো এগুলো একটু দর্শকদেরকে দেখান। এগুলো কালেকশন আছে মনে করেন যে 1,30,000 থেকে মনে করেন 1,30,000, 40, 1.5 লাখ, 1,60,000, 65, 70, 2.5 লাখ, 2,70,000, মানে সর্বনিম্ন 15 লিটার, উপরে 25-30 লিটার পর্যন্ত গাভী আছে, সর্বনিম্ন 15। আচ্ছা আচ্ছা, এগুলো একটু আমাদেরকে দেখান। হ্যাঁ দেখেন ভাই, এটা কি জাতের গাভী? জার্সি না? হ্যাঁ জার্সি, এটা কোরিয়া জার্সি অরিজিনাল। কোরিয়া জার্সি অরিজিনাল না? কয় দাঁত বয়স এটার? এটা 2 দাঁত। 2 দাঁত না? আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে সাথে না? হ্যাঁ, সাথে বাচ্চা আছে, বকনা বাচ্চা। বাচ্চা কোনটা? বকনা বাচ্চা, এই যে বাচ্চা। দর্শক, বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা দেখতে পাচ্ছেন, ষাঁড় বাচ্চা না? দুধ হচ্ছে কেমন এটা? দুধ 20-এর উপরে। 20-এর উপরে? হ্যাঁ, 18-20 এরকম। 18-20 এরকম না? দাম চাচ্ছেন কত এটার? দাম 2,10,000। 2,10,000 টাকা।
দর্শক 2,10,000 টাকা দাম চাচ্ছে। দর্শক তো আলোচনার সাপেক্ষে নিতে পারবে না? দুধ দুয়ে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই না? দর্শক আপনারা দুধ দুয়ে দেখে নিতে পারবেন। ভাই পাশেরটা ফ্রিজিয়ান না? এটার সাথে বকনা বাচ্চা না? দর্শক আপনারা ফ্রিজিয়ান গাভিটি দেখতে পাচ্ছেন, সাথে বকনা বাচ্চা। দর্শক দেখানোর চেষ্টা করতেছি। এটা কয় দাঁত বয়স ভাই? এটা 2 দাঁত না? এটাই দুধ হচ্ছে কেমন? 18 না? প্রথম বাচ্চা না? দর্শক দুধের উলানটা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বকনা বাচ্চা। দাম চাচ্ছেন কত এটার? 1,90,000 চাওয়া না? 80-85 হলে দিয়ে দিবেন না? দর্শক 1,80,85 হলে বিক্রি করে দেবে। দর্শক দেখতে পাচ্ছেন, গাভিটি দেখতে পাচ্ছেন আপনারা। ভাই পাশেরটা হলস্টাইন ফ্রিজিয়ান না? সাথে এটা কি বাচ্চা? বকনা বাচ্চা। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন। কয় দাঁত বয়স এটার গাভি? 6 দাঁত, দ্বিতীয় বিয়ান না? এটার দুধ হচ্ছে কেমন? এটা 20-এর উপরে দুধ হচ্ছে না? দর্শক 20-এর উপরে দুধ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার দামটা কেমন চাচ্ছেন? 2,35,000 টাকা না? দর্শক 2,35,000 টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক বড় সাইজের গাভিটি। দর্শক গাভিগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। পাশে যে বড় সাইজের একটি গাভি দেখতে পাচ্ছি ভাই, এটা আপনার হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। এটা মুন্ডির সাথে আছে, খরচ আছে, মুন্ডির সাথে ক্রস আছে এটা না? দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটার দুধটা বেশি না? এটাই দুধ হচ্ছে কেমন? 25 না? সাথে এটা কি বাচ্চা? বকনা বাচ্চা না? দুধ দ্বিতীয় বাচ্চা নাকি এটা? দ্বিতীয় বাচ্চা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দ্বিতীয় বাচ্চা, দুধ হচ্ছে 25 লিটার। এটার দামটা চাচ্ছেন কেমন? 2,40,000 টাকা না? দর্শক 2,40,000 টাকা দাম চাচ্ছে। দুধের উলানটা আপনারা দেখতে পাচ্ছেন। দুধ দুয়ে দেখে নিতে পারবেন না ভাই? তো আপনার তো আরো কিছু গাভী আছে, তো ওগুলো যদি একটু দেখাতেন ভাই আমাদেরকে। ভাই এটা কি জাতের গাভী? ফ্রিজিয়ান না? এটা কয় দাঁত বয়স? 6 দাঁত, দ্বিতীয় বিয়ান না? এটার দুধ হচ্ছে কেমন? মোটামুটি গাব না? 1 মাস পরে বাচ্চা দেবে। দাম চাচ্ছেন কত এটার? এটার দাম চাচ্ছে 2 এর উপরে আর কি। 2 এর উপরে? 5-10 আলোচনা সাপেক্ষে নিতে পারবে? হ্যাঁ অবশ্যই। দর্শক আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। পাশেরটা ভাই? এটা ফ্রিজিয়ান না? হ্যাঁ, এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিলে, এখনো 8.5 মাসের গাব। এখনো 8.5 মাসের গাব না? এটার দামটা চাচ্ছেন কত? 1,45,50 হলে বেঁচে দেবো। এটাও গাব না? হ্যাঁ এটাও গাব। আচ্ছা আচ্ছা। পাশেরটা ভাই? এগুলো রানী শঙ্কর। এটা কয় দাঁত? এটা 4 দাঁত। এটা 4 দাঁত না? দর্শক 4 দাঁত বয়সের গাভিটি দেখতে পাচ্ছেন। এটাও গাব না? হ্যাঁ এটাও গাব। এটার দামটা চাচ্ছেন কত? এটা 1,60,000। 1,60,000। দুধ আশা করা যায় কেমন? এটা 16-17। 16-17 না? দর্শক 16-17 লিটার দুধ আশা করা যায়, আমাদেরকে জানাচ্ছিলেন মনোহর ভাই। তো মনোহর ভাই অনেক গাভি দেখতে পাচ্ছি। গাভি বহুত আছে ভাই। সব গাভির তো দাম জানানো ঠিক না। আপনি দর্শকে কেমনি দেখান? দর্শক সব রকম 1,30,000 থেকে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ পর্যন্ত গাভি আছে, সমস্যা নেই, আপনি দেখান। আচ্ছা আচ্ছা। মনোহর ভাই এই শীতের ভিতরে গাভিটা লালন পালন করা যায় কিভাবে যেন অসুখ বিসুখ না হয়? এগুলো শীতের ভিতরে একটু গোসলটা কম করাতে হবে। শীতের ভিতরে গোসলটা একটু কম করাতে হবে? কম করালে পরে মানে এই আর কি ধরলে পরে হালকা ধোয়া দিতে হবে। আমরা এখন এই যে কয়েকদিন আদল ধোয়াইনি, কয়েকদিন এখন গরুর গাওটা গোবর টবর কোথাও খাওয়াই করে রাখতে ধোয়াইনি। আচ্ছা আচ্ছা। আপনি তো মনে করেন গ্যারান্টি দিয়েও গাভি বিক্রি করেন? আমি গ্যারান্টি মানে কি আমার স্টাফের সবাইকে গরু বেশি। একটাই খামারি বহুত ইউটিউবার খামারি, ইনশাল্লাহ আমি গ্যারান্টি সহকারে গরু দিই। গ্যারান্টি সহকারে গাভি দিয়ে থাকেন না? দর্শক মনোহর ভাই গ্যারান্টি সহকারে গাভি বিক্রি করে থাকে, আপনারা জানতে পারেন। এটা সকাল থেকে 7টা বেচলাম। 7টা বিক্রি করেছেন? সকালে 7টা বেচছি। আচ্ছা আচ্ছা। তো আপনার তো 5টা লিছে, একজনে 1টা লিছে, একজন 1টা লিছে। 7টা বিক্রি হয়ে গেছে না? সকাল থেকে 7টা বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। আবার নতুন কালেকশন কবে আসবে? নতুন কাল বেচছি 3 দিন। কালকে 3টা না? হ্যাঁ। এই দুটি গাজীপুরের একজন লিছে। এই 2টা নিচ্ছে না? 2টা লিছে। এখন এই ঘন্টা কানিকের ভিতরে চলে যাবে। না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ঘন্টা কানিক পাইকারি সেল, বুঝুন না? পাইকারিতে বিক্রি করে থাকেন না? 5,000, 10,000, 2,000, 4,000 নাই। যে রেটে বেরাম দিচ্ছে। আচ্ছা আচ্ছা। ওইভাবে বিক্রি করে দিচ্ছেন না? হ্যাঁ, বকনও আছে, বকনও রাখি ভাই। আপনার কাছে তো বকনাও থাকে ভালো ভালো। একটা বকন ভাই। আজকাল ভাই এই যে মানুষ আমার কাছে প্রতারণা হচ্ছে, আমার কাছে প্রতারণার জায়গা না। আমার কাছে এসে ধোয়াবেন, দেখে নেবেন আমি খামারি কিনা, আমার ভাই গরু আছে কিনা এটা আপনি যাচাই করবেন। যে আমার বাড়ির গরু আছে কিনা। আমার গরু নয়, আমি ইউটিউব খুলে বসে আছি, তাহলে তো আমি হলাম দালাল। আমার
আমার নিজের গরু নিজে বিক্রি করি। আপনি আজ দেখেন 30-40টা গাভী, 25টা-30টা সর্বক্ষণ আমার কাছে থাকে। 25টা-30টা সর্বক্ষণ আপনার কাছে। দেখেন না, এর আগেও দেখেছেন, দেখেন না দর্শকের কত গাভী, অত তো দেখারই সম্ভব না। ওই ওপর লইছে গাভী, তখন বপন লইছে। আমার কাছে এসে দেখেন, যাচাই বাছাই করেন যে আমি খামারি কিনা, আমি আমার কাছে গাভী আছে কিনা। দেখি তো আপনি কেরম করে প্রতারণা হন, আমি এটাই দেখবো। দেখি তো আপনি আর এক জায়গায় গেলে খামার আমার, আপনি আরেকজনের সাথে আসলে তো প্রতারণা হবে নি। তাহলে আমি আপনার কাছে এক কথা বলবো, আরেকজনের কাছে আরেক কথা বলবো। আমার কাছে সরাসরি আপনি আসে দেখেন, ধোয়া দেখিলাম, দেখি তো আপনি কেরম করে প্রতারণা হন, আমি দেখবো তো। দেখি আমি গ্যারান্টি সহকারে গরু দিই। এই অরণকুলি ঈশ্বরদী পাবনা জেলার ভিতরে একটাই, সেটা আমি গ্যারান্টি সহকারে গরু বিক্রি করি। আপনার দর্শকের দেখান দেখি আমার কাছে আসে ধোয়া দেখিনি, কেরম করে দুধ কমায় দেখবো তো আমি। তো আইসে খুদে সস্তা, ওই যে ভরপুর আছে, বহুত লোক দেখা আছে, এক গাড়ি বাদ আরেক গাড়ি দিই। এক এক সুয়ারের রাস্তাটা কয় কি যে 1,30,000, 40,000 টাকা 15-16 গরু দেবো। ওর বাপের দিন আছে দেয়। আমরা লিগাল জিনিস কিনি, লিগাল জিনিস কিনতে হলে ভাই 5-10,000 ভাই। আর মানুষও আজকাল সস্তা খুঁজতে দেয়, এই সস্তা খুঁজতে দেওয়া প্রতারণা হচ্ছে। এই কারণে একবার একসাথে খামারে এসে হাটে টানে কিনলে, সিটারি গরু কিনলে চলে যাচ্ছে। তো ওর লোক তো প্রতারণা হবেই, কারণ যার কাছে আছে তার তো গাভী নাই। ওর ইউটিউব আছে কিন্তু গাভী নাই, খামার নাই। আসি করছে আমার গরু ভাই বিক্রি হয়, ওই গরুটা আসি খুঁজে পাচ্ছে না, ভাই কই গরুটা, ভাই বিক্রি হয়ে যাচ্ছে। গরু কি ওর? আর আমার কাছে দিয়ে যেটা নিবি, যেরকম দাম আসি দেখেন, আমার কাছে আমার নিজের গরু নিজে বিক্রি করি। এটা আমি দর্শকের সর্বক্ষণই বলি। আচ্ছা এটা এখন তোর গরু করতেছে ভাই, 25-30টা গরু ধোয়াচ্ছি, এখন তোর ভাতই খেতে পারেনি মনে করেন। আমি প্যান করে ঘোরার তো কাম বাদে নেই কেন ভাই। আচ্ছা গরু গাভী করতে ভাই। আচ্ছা, তো ভাই খুব ভালো কথা জানালেন আমাদেরকে। তো ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভাই ভালো থাকবেন। আপনিও ভালো থাকবেন।